হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের জন্য আজ আমি ফাস্টেনার যে নাটগুলো হয়, যেখানে ফ্যানের হুক করা থাকে না, ফ্যান বক্স থাকে না, সেখানে ফাস্টেনার নাট ইউজ করা লাগে। আর এটা যখন তোমরা এটা অনেকে ইউজ করে, এর সঙ্গে কোনো আঠা ইউজ করে না। তোমরা এই ফাস্টেনারের সঙ্গে দেখো, এটা 10 mm আছে, আর 10 mm এর সাথে 16 mm লাগবে। 14 mm বিটটা শুরু হয়ে যাবে। তো আমি 10 mm এর সঙ্গে 16 mm এর বিট ইউজ করছি। আর দেখো আমি ব্ল্যাক টিপ নিয়ে নিয়েছি ফার্স্ট নাইট। দেখো তোমরা যেমন সেম যেখান থেকে নাটটা আছে সেই মাপে আমি ব্ল্যাক টিপ নিয়ে নিয়েছি। এর থেকে যে বোরিংটা হবে, বোরিং ছোটো হবে না, বড় হবে না, সেম যেখানে ব্ল্যাক টিপের শুরু ওই পর্যন্ত আমি উপরে ডিল করব। দেখো তোমাদের আমি ডিল করে দেখাচ্ছি। আর আমার একটা ভাই ময়ের ভিডিও দেখতে চাচ্ছ, তোমার জন্য এর পরের ভিডিও আমি ময়ের নিয়ে আসবো। আর দেখো আমি ডিল করছি, আমি যেখানে ব্ল্যাক টেপ মার্কিং করা আছে ঠিক আমি ব্ল্যাক টেপ মার্কিং পর্যন্ত আমি ডিল করি। আর এই ডিল করার পরে আমি ফার্স্ট নাট যেটা আমি ইউজ করব এখানে, সেই ফার্স্ট নাটে আমি দেখো আমি ভিডিওতে দেখাচ্ছি, এই আঠাটা আমি সুন্দর করে মিক্স করে, এতে দুটো টিউব থাকে, দুটো একসাথে সমান পরিমাণে মিক্স করা লাগে। দেখো আমি ফার্স্ট নাটের উপরে আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছি। আমি যে ফার্স্ট নাটটা ইউজ করছি এর একটা ক্ষমতা আছে, এই ক্ষমতাকে দীর্ঘদিন আরও ক্ষমতাশালী করে রাখবে এই আঠাটায়। এর জন্য এতে জং আসবে না, এও একটা দেয়ালের সাথে ধরে রাখার এর একটা ক্ষমতা আছে, যার জন্য এগুলো ইউজ করা। আর তোমরা ভাই এইগুলো তোমরা যারা জানো না তারা অবশ্যই আঠাটা ইউজ করো, কেননা এটা ফ্যান যে কোনো দিন খুলে নিচে পড়ার একটা সম্ভাবনা আছে। তো এইটা দিলে আরও মনে জোর থাকবে, যার জন্য এটা ইউজ করা। দেখো আমি ফার্স্ট নাটটা আমি এক ভিডিওর সঙ্গে দেখো আমি এখন যে রুমে আমি ফার্স্ট নাটটা ঢোকাচ্ছি এটা দ্বিতীয় রুম। আমি মানে একবার তোমাদের আমি 4টে রুমের ভিডিও একসঙ্গে করে আমি তোমাদের দেখাচ্ছি। আমি ফার্স্ট নাট ভিতরে দেওয়ার পরে হাতুড়ি দিয়ে হালকা টাক দেওয়ার পরে তো আমি এটা আমার সেনি দিয়ে আমি ঘোরাচ্ছি ওটাকে। আর নাটটা যদি লুজ হয়ে যায় নাটটা আমি টাইট দিয়ে দিচ্ছি। আবার আমি তোমাদের ফার্স্ট নাইট একটা ক্যামেরা কাছে নিয়ে এরপরে একটা ভিডিওতে করে দেখানোর চেষ্টা করব। আর একদম সাধারণ কাজ, ফার্স্ট নাইটের যে মাপ সেই মাপ অনুযায়ী ডিল করে ফার্স্ট নাইটের উপরে আঠা লাগাই দিয়ে ভিতরে দেওয়ার পরে কোনো একটা রড দিয়ে ফার্স্ট নাইটটাকে হালকা ঘোরাবো। আর যে নাটটা আছে উপরে আমি ওটাকে হালকা টাইট দেবো, একই সঙ্গে ঘোরাবো নাটটাও। তো ভিতর থেকে ফার্স্ট নাটটা চেপে আসবে, আর ওইটা চারিপাশে যখন জায়গা নেবে তখন টাইট হয়ে যাবে উপরে, এছাড়া কিছুই না। দেখো আমি নাটটা আমি টাইট করে দিচ্ছি যতটা টাইট নিচ্ছে। দেখো তো এবার আমি ফার্স্ট নাটের উপর আমার ওয়েট দিয়ে দেখছি আমি যে আমার এই লোড নিচ্ছে কিনা। দেখো আমি আরেকটা ঘরে আমি ফার্স্ট নাট লাগানোর পর আমি আরেকটা রুমের আমি ঝুলে দেখলাম, এই ঘরও কমপ্লিট। তো ভিডিওটা আছে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।